বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই মুহূর্তে দাঁড়ানো আছি বসুন্ধরা গেট থেকে একটু সামনে এসে বেইলি পিঠাঘর, একটা পিঠাঘর আছে, পিঠাঘরের যে গলি, সেই গলি দিয়ে আসলে চুই ঝাল হোটেল পাওয়া যাবে। সেই চুই ঝাল হোটেলের সামনে চলেন চুই ঝালে ঢুকবো এবং আজকে আমরা চুই ঝালের কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপি মানে এখানের প্রিপারেশন আমি খেয়ে টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করবো। আমি আপনাদেরকে রেসিপি দেখাবো এরকম কিছু মনে করার কোনো কারণ নাই কিন্তু। আচ্ছা, এই হচ্ছে গিয়ে দেখাই চুই মাটন, চুই বিফ, চুই ডাক, চুই চিকেন, চুই কলিজা, চুই বট, চুই খিচুড়ি, প্লেন রাইস, বেগুন চাক ভাজা, ডিম ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, মরিচ মাখা, ডাল, ফিরনি অথবা ওই দই আর কি, দুধ সর লেখা কার্ড। সো আমরা এইখান থেকে কি কি নিতে পারি? সবচেয়ে বেশি কি আছে এখানে? আমরা বিফ তো নিবই, কারণ চুই আসলে বিফ, মানে চুইয়ের মেইন ইয়াটাই হচ্ছে গিয়ে বিফ, মেইন রেসিপি যেটা হয়। আপনাদের এইখানে কোনটা সবচেয়ে বেশি রানিং? এখানে সব থেকে হচ্ছে চুই বিফটা, চুই বিফ, তারপরে মাটন, হ্যাঁ চুই মাটন, আর পরেরগুলো ওই চুই কলিজা, চুই বট, চুই চিকেন, এগুলো মোটামুটি চলে। সো আমরা চুই বিফ নিচ্ছি একটা, আর চুই মাটন নিচ্ছি একটা, দুইটা। সাথে হচ্ছে গিয়ে হাঁস স্পেশাল, তাহলে মাটন বাদ দিয়ে হাঁস দেন। চুই বিফ, চুই ডাক, আর সাথে চুই খিচুড়ি, ঠিক আছে? আলু ভর্তাটা আছে? হ্যাঁ, একটা আলু ভর্তা। আচ্ছা, চুই খিচুড়িটা কি ভুনা খিচুড়ি? হ্যাঁ, ভুনা বলতে আর কি আপনার মাখা মাখাটা। আচ্ছা, চুই খিচুড়ি একটা তো দিচ্ছেন, ঠিক আছে, একটা প্লেন রাইস দেন, কারণ চুইটা মনে হয় প্লেন রাইসের সাথে খেতে বেশি ভালো হয় খিচুড়ির চেয়ে। তাহলে খিচুড়িটা কি আমরা, না খিচুড়ি স্কিপ করা দরকার নেই, খিচুড়িটা অ্যাটলিস্ট আপনাদেরকে দেখাই। খিচুড়ি নিচ্ছি, ভাত নিচ্ছি, আলু ভর্তা নিচ্ছি, চুই ডাক এবং চুই বিফ। সো এটা হচ্ছে গিয়ে আমাদের বসুন্ধরা গেট বা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া সিরিজের লাস্ট এপিসোড। আপনারা এর আগেও আরও 3টা আসছে। প্রথমটা আসছে ঘরোয়া হোটেলের খিচুড়ি, ঘরোয়া হোটেলের চিকেন মাটন বিফ খিচুড়ি। এরপরে আসছে হচ্ছে গিয়ে কাচ্চি ভাই আমার মনে হয়েছে যে বাংলাদেশের ওয়ান অফ দ্য বেস্ট কাচ্চি ওরা সার্ভ করে। আর থার্ড আমরা যেটা করলাম সেটা হচ্ছে গিয়ে ছোট্ট একটা দোকান, লুচি চাপ, ওদের এইখানে কাবাব, লুচি, এই আইটেমগুলো পাওয়া যায়। পাশে কফি লাইম নামে একটা জুস বার ছিল, ওখান থেকে আমরা একটা লাইম জুস নিছি। আর এখন আমরা আছি চুই ঝাল বসুন্ধরা ব্রাঞ্চে। চুই ঝালের আরও একটা ব্রাঞ্চ আছে ধানমন্ডিতে। আপনারা চাইলে এইখানে যেই অপশনগুলো পাবেন ওইখানেও সেম অপশন পাবেন। আপনারা চাইলে সেম খাবার ওইখান থেকেও আপনারা খেতে পারেন। তো আমরা বসি, এর মধ্যে আমরা বসতে বসতে আপনারা সাবস্ক্রাইব করে ফেলুন। আমাদের সামনে খাবার চলে আসছে। আমরা চুই বিফ নিচ্ছি, চুই বিফ পার পিস 130 টাকা করে। এখানে কি 100 গ্রাম দেওয়া হয়, মানে কতটুকু থাকে? এক পিসে আপনার 1 কিলোর বেশি থাকে, আপনার 100 গ্রামের বেশি থাকে, 100 গ্রাম প্লাস থাকে এক পিসে। সাথে 125 গ্রামের মতন থাকে। এটা হচ্ছে গিয়ে আপনার 130 টাকা। এইখানে আছে হচ্ছে গিয়ে আপনার চুই খিচুড়ি, এটা নর্মাল সাদা ভাতের চালের খিচুড়ি, পোলাওয়ের চাল টাল না। এতে তো কোনো ফ্লেভার নাই চুই ছাড়া, না অন্য কোনো ফ্লেভার নাই। সাথে আছে চুই হাঁস, যেটার দাম হচ্ছে 150 টাকা। এখানে ছোট ছোট করে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 4 থেকে 5 টুকরা ছোট ছোট টুকরা থাকবে, একবারে ছোট ছোট স্মল। আর সাথে ভাত আছে। এই ভাতটা এটা যদি আপনি একা খান তাহলে 35 টাকা, যদি 2 জন খান তাহলে 70 টাকা, যদি 3 জন খান তাহলে 105 টাকা। এই রেশিওতে এটা বাড়তে থাকবে। আর আপনি যদি একা খেয়ে 35 টাকায় একা খেয়ে যদি বলে যে ভাই আমার 3বার লাগলে 3বার, মানে এটা আনলিমিটেড ভাত। আর সাথে আলু ভর্তা আছে, 20 টাকা দাম মাত্র। তো আমরা একটু ভাত নিয়ে নিই শুরুতেই, আর খিচুড়িটা আমি ট্রাই করবো এখান থেকেই। ভাত নিয়ে নিই, এবার আপনি চুই বিফটা দেন এর মধ্যে। কোনটা দিচ্ছেন? একটু হাড় সহ দেন। এটা ভালো হবে না? আচ্ছা দেন। আপনারা রসুন আস্তা রসুন ব্যবহার করেন না? আস্তা রসুন মাটনে ব্যবহার করি আমরা। আচ্ছা, আস্তা রসুন।
এত বেশি ঝোল দেওয়ার দরকার নেই। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তো এই হচ্ছে চুই বিফ এবং ভাত। এটা আমি ট্রাই করতেছি পরে, আগে আমি খিচুড়িটা ট্রাই করি। এটা কাইন্ড অফ ল্যাটকা খিচুড়ি যেটাকে বলে, ওই রকম কিছু একটা। এটা আমি ট্রাই করব বিফ চুই ডাক, মানে হাঁস দিয়ে। একেবারেই লেটকা। বিসমিল্লাহ। হাঁস, চুই হাঁস। খিচুড়িটা ল্যাটকা খিচুড়িও না, এটা পাতলা খিচুড়ি, একেবারে পাতলা খিচুড়ি বলা যায়। রাইসটা আস্তে আস্তে আসে, কিন্তু এটা পাতলা একেবারেই। এবং বিভিন্ন ভোজের অনুষ্ঠানে আমরা যে খিচুড়িটা খাই অনেকটাই ওরকম, একটু হালকা স্পাইসি আছে, আহামরি কোনো মজা না। কিন্তু যারা এই ধরনের পাতলা খিচুড়ি পছন্দ করেন তাদের জন্য বেস্ট। সো আমরা চলে যাব প্লেন রাইসে। প্লেন রাইসের সাথে আমি প্রথমে যেটা ট্রাই করবো সেটা হচ্ছে গিয়ে ম্যাশড পটেটো। বাঙালিরা যেটারে আলু ভর্তা বলে। এই আলু ভর্তাটা দেখতে খুব ভালো লাগতেছে, কারণ খুব ঝাল হবে মনে হইতেছে, এত পরিমাণ মরিচ দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং সরিষার তেলের একটা হেভি ফ্লেভারফুল একটা ভর্তা এটা। ভাই পানি দিয়ে একটু। বিশাল ঝাল, মারাত্মক ঝাল। উফ, টেস্টিও। ভাই একটু পানিটা দিয়ে, পানি। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা। মারাত্মক ঝাল, মারাত্মক। আমি এই জন্য পানির জন্য ওয়েট করতেছি। পানিটা খেয়ে আমি এই চুই বিফ, চুই ডাক এই দুটা ট্রাই করবো, কিন্তু আগে পানিটা খাবো। এটা 100 গ্রাম, 125 গ্রাম যেটা বললো সেটা মনে হয় না। এই হচ্ছে চুই। এখানেও চুই আছে প্রচুর, অনেকগুলো চুই দিয়েছে। চুইয়ের যেটা স্পেশালিটি সেটা হচ্ছে গিয়ে চুইটা খুব ঝাল হয়। হ্যাঁ, এটা খুলনার মানুষরা বেশি খায়, এটা খুলনার খাবার মূলত। খুলনার চুকনগরের আব্বাস হোটেল খুব বিখ্যাত চুই ঝালের জন্য, চুই ঝালের গরু, খাসি এগুলোর জন্য। কিন্তু ঢাকায় এই চুই ঝাল রেস্টুরেন্ট আরও কয়েকটা নতুন খাবার ইনভেন্ট করছে, যেমন চুই হাঁস, চুই বট, চুই কলিজা, যেগুলো রেগুলার আইটেম না। রেগুলার আইটেম চুই বিফ। বিফটা সফট কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় হার্ড। বিসমিল্লাহ। মজা আছে। কিন্তু এর চেয়ে মজার চুই আমি খাইছি, আপনাদের দেখাইছিল। তো চুই বিফটা এই জায়গায় অনেক আহামরি কিছু না হইলেও মোটামুটি ভালো।
হাঁসটা একটু ট্রাই করি। ঝোল টোল মশলা টশলা একই, শুধু ডিফারেন্ট হচ্ছে গিয়ে এই মিটের টেস্ট। হাঁসে তো অনেক হাড়, হাঁস এখানে না খাওয়াই বেটার। ভাই হাঁসটা কি আপনারা এইভাবেই দেন? কই গেল? একটার ভিতরে পাইছি গলা, বাকি 4টা হাড়, এবং এই যে দেখেন কিছু দেখতে পাচ্ছেন। আমি হাঁসটা রিকমেন্ড করবো না আপনাদের এখানে। বিফ খাবেন, মাটন খাবেন, বড় জোর চিকেন খাইতে পারেন। হাঁসের রেটিং দিলাম না, কারণ হাঁস দিয়ে আনন্দ দিতে পারে না আমাদেরকে। বিফটা ভালো মোটামুটি আছে। বিফের আমরা একটা রেটিং দিই, এটা হচ্ছে 7.5 আউট অফ 10। আলু ভর্তা 9 আউট অফ 10। খিচুড়ি যেটা, এইটা হচ্ছে গিয়ে বিফ চুই খিচুড়ি, এটা বেসিক্যালি পাতলা খিচুড়ি। এটার রেটিং আমরা দেবো হচ্ছে গিয়ে 7 আউট অফ 10। আর হাঁসের কোনো রেটিং নেই। ঠিক আছে, তো আজকের মতন বিদায়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। এখানে যারা আসছেন তারা আমাদেরকে জানাইতে পারেন আপনাদের কেমন লাগছে, পজিটিভ নেগেটিভ দুইটাই জানাবেন। তো খুব একটা আশা করে আসছিলাম, কিন্তু এরকমটা হওয়ার উচিত ছিল না। তো আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই। সিরিজের 4টা ভিডিও দেখবেন। আপনারা যদি চান তাহলে আমরা বিভিন্ন এলাকায় এরকম সিরিজ ভিডিও করব। আজকের মতন আল্লাহ হাফেজ।